ক ও ক্ষয়ের বন্ধুত্বের গল্প। কতে কাকাতুয়া। বনের ধারে একটি বড় গাছে থাকতো একটি সুন্দর কাকাতুয়া। তার নাম ছিল কাকু। কাকুর মাথায় ছিল চমৎকার এক ঝুঁটি। সে সারা দিন গাছের ডালে বসে গান গাইতো আর ডানা ঝাপটাত। খতে খরগোশ। সেই গাছের নিচেই ঝোপের আড়ালে থাকতো ছোট্ট এক খরগোশ। তার নাম ছিল খুকু। খুকু ছিল খুব চঞ্চল। সে সারা দিন বনের নরম ঘাসের ওপর লাফিয়ে বেড়াতে আর নতুন নতুন জায়গা খুঁজে বের করতে ভালোবাসতো। একদিন কাকু গাছের ডালে বসে নিচের দিকে তাকাচ্ছিল। হঠাৎ সে দেখল ঝোপের আড়ালে কি যেন একটা সাদা রঙের জিনিস নড়াচড়া করছে। কাকু অবাক হয়ে তার ঘাড়টা একটু বাঁকিয়ে এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইল। ঝোপের ভেতর থেকে খুকু তার লম্বা কান দুটো বের করল। সে সাবধানে এদিক ওদিক তাকাচ্ছিল। ঠিক সেই সময় কাকুর সাথে তার চোখাচোখি হলো। খুকু প্রথমে একটু ভয় পেলেও কাকুর শান্ত ভঙ্গি দেখে সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। কাকু ডানা মেলে নিচে নেমে এল। সে খুকুর একদম সামনে ঘাসের ওপর এসে বসল। কাকু খুব নরম গলায় বলল, ভয় পেও না খুকু, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। খুকু কাকুর কথা শুনে সাহস পেল এবং একটু এগিয়ে এল। খুকু খুব ক্ষুধার্ত ছিল। সে কাকুর দিকে তাকিয়ে একটু হাসল। তারপর সে পাশের একটি গর্ত থেকে লাল টকটকে একটি বড় গাজর বের করে আনল। খুকু গাজরটি দুই হাতে ধরে মনের সুখে কুড়মুড় করে খেতে লাগল। খুকু যখন গাজর খাচ্ছিল তখন কাকু তার পাশে বসে খুশিতে নাচতে শুরু করলো। সে তার পাখাগুলো সুন্দর করে মেলে ধরল। কাকুর আনন্দ দেখে খুকুও খাওয়ার ফাঁকে ফাঁকে তার ছোট্ট লেজটা নাড়াতে লাগলো। খাওয়া শেষ করে তারা লুকোচুরি খেলতে শুরু করলো। খুকু লম্বা লম্বা ঘাসের আড়ালে গিয়ে নিজেকে লুকিয়ে ফেলল। কাকু তখন মাটির খুব কাছ দিয়ে উঠতে উঠতে তাকে খুঁজে বের করার চেষ্টা করতে লাগলো। তাদের হাসিতে চারদিক ভরে উঠল। খেলতে খেলতে বিকেল হয়ে এল। রোদের রং সোনালি হয়ে এল। কাকু আর খুকু ক্লান্ত হয়ে বড় গাছের নিচে পাশাপাশি বসল। তারা বনের মনোরম হাওয়া উপভোগ করতে লাগলো। একে অপরকে পেয়ে তারা আজ খুব খুশি। কতে কাকাতুয়া আর খতে খরগোশ। আজ থেকে তারা হরিহর আত্মা। তারা ঠিক করলো প্রতিদিন এই বনের ধারে দেখা করবে। বর্ণমালার দুই বন্ধু এখন একসাথে অনেক সুখে আছে।